আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের বাচ্চার বয়স আজকে রানিং 9 দিন। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে আমাদের বাচ্চা সাইজ ভালো আছে আর আমাদের বাচ্চা সুস্থ আছে। আপনারা দোয়া করবেন আমাদের পাখির জন্য, আমাদের পাখি যদি ভালো থাকে। আর আপনাদের বাচ্চার দরকার হলে জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট, 30 দিনের পাখি, আপনাদের যে কদিন পাখির বয়স লাগে আপনারা নিতে পারবেন। আমাদের নাম্বারটা থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনারা ফোন দিতে পারবেন অথবা মেসেজ দিতে পারবেন।